একটি ছেলে একটি মেয়েকে প্রচণ্ড ভালোবাসত, কিন্তু মেয়েটি ছেলেটিকে ভালোবাসত না। তাই ছেলেটা একদিন মেয়েটার কাছে গিয়ে বলল, আমি তোমাকে ভালোবাসি, তুমি কেন বুঝতে পারো না? তোমার খারাপ লাগবে বলে তোমার পিছু নেই না, তোমার খারাপ লাগবে বলে আমার কথাগুলো তোমার শোনার অনুরোধও করি না, কিন্তু আজ করছি আমার কথাগুলো শোনার জন্য। কারণ আমি আর থাকতে পারছি না, ঠিক মতো খেতে পারছি না, যেদিন থেকে তোমায় দেখেছি ঘুমোতে পারছি না, ঘুমাবার সময় তোমার কথা ভাবতে ভাবতে চোখে জল চলে আসে, শুধু ভাবি তুমি কেন বুঝতে পারো না আমি তোমায় কতটা ভালোবাসি। তোমার মনে কি আমার জন্য একটুও জায়গা নেই? মেয়েটি কিছু না বলে চলে গেল। কয়েকদিন পর ছেলেটা মেয়েটাকে আবার বলল, তোমাকে ছাড়া আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে, তাই বারবার তোমার কাছে ছুটে আসতে ইচ্ছে করে, তোমার সঙ্গে কথা বলতে ইচ্ছে করে। মেয়েটি বলল, আমার সঙ্গে এসব নাটক করা বাদ দাও। ছেলেটি বলল, আমার মুখের কথা মিথ্যে হতে পারে, কিন্তু এই চোখের জল মিথ্যে নয়। আর নাটকের কথা বলছো তো, ঠিক আছে, তোমাকে 2 বছর ধরে ভালোবেসে যাওয়া যদি নাটক হয়, তো এই নাটকটা আমি সারা জীবনের জন্য করে যাব। আমি তোমায় ভালোবাসি, তোমাকেই ভালোবাসবো। আর একটা কথা, আমার এই চোখের জল একদিন তোমাকেও কাঁদাবে, আর সেদিন হয়তো আমি আর থাকবো না। একদিন রাতে মেয়েটি ছেলেটির বন্ধুর কাছ থেকে ছেলেটির মোবাইল নাম্বার নিয়ে ফোন করে বলল, আমি বৃষ্টি, তুমি আকাশ তো? ছেলেটি মানে আকাশ খুশি হয়ে বলল, তুমি আমাকে ফোন করেছো বৃষ্টি? আমি খুব খুশি হয়েছি। বলো কি বলবে? মেয়েটি বলল, তুমি আমাকে ভালোবাসো তো? ছেলেটি বলল, হ্যাঁ। মেয়েটি বলল, তাহলে তুমি আমার একটা কথা রাখবে? ছেলেটি বলল, কি বলো? মেয়েটি বলল, তুমি আমাকে ভুলে যাও, আর আমি চাই তুমি আমার কখনো দেখার চেষ্টা না করো, কারণ আমার বিয়ে ঠিক হয়ে গেছে, তাই আমি চাই না এসবের মধ্যে জড়াতে। ছেলেটি বলল, ঠিক আছে, তবে আমি তোমাকে আর একটি বার দেখতে চাই। মেয়েটি বলল, বলো কখন? কাল সকাল 8টার সময় কলেজের বড় বটগাছটার কাছে। মেয়েটি বলল, ঠিক আছে, আমি আসব। পরের দিন মেয়েটি সেখানে গিয়ে দেখে ছেলেটি গলায় দড়ি দিয়েছে, আর সেখানে একটি বড় কাগজে রক্ত দিয়ে লেখা, আজ আমি ভীষণ খুশি, কারণ আমি আমার প্রিয় মানুষটির দেওয়া কথা রাখতে পেরেছি। আর সেখানে একটি ছোট্ট চিঠিও ছিল, যেটিতে লেখা ছিল, জানো কাল রাতে ভীষণ কষ্ট হচ্ছিল, শুধু তোমার কথা মনে পড়ছিল, তাই ভাবলাম শুধুমাত্র আমি মরে গেলেই তোমাকে ভুলে যেতে পারব, তাই তোমাকে সুখের বাসায় রেখে চলে গেলাম। পারলে শুধু একটিবার তোমার মুখ দিয়ে আমায় বলো, আই লাভ ইউ।